নাটোরে যায় ইনশাল্লাহ। নাটোরে যে মৌচাক আছে আমাকে বললো অনেকেই যে মৌচাকে কাঁচাগোল্লা পাওয়া যায়। রাজশাহীকে মিস করবো, একদিন থাকছি কিন্তু রাজশাহী শহরের প্রতি একটা মায়া মায়া পড়ে গেছি আর কি। এই ট্রাকগুলো দেখেন, 3 চাকার ট্রাক, ছোট। এই ট্রাকগুলোতে দেখতেছি বেশিরভাগ গরু নিয়ে গেছে, গরু। ভাই আমি 60 করে টানছি ভাই। এমনও আছে 30-35। আমি তো এমনে সব আপনি মাসুম ভাই অরে জিগান না। এই যে আমি এই মিটারটা কত 32। এই যে মাসুম ভাই বাজারের পর কমাইছি খালি আমি। হ্যাঁ, বাজারে কমাইছেন। বাজারের মধ্যে একটুখানি স্লো করছে এরপরে। তো গাইস এখন সময় হচ্ছে 11টা, 11:30 বাজে এখন সময়। আর আমরা আস্তে আস্তে রাজশাহী শহর থেকে বের হয়ে গেছি, মানে বের হয়েছি না, মানে বের হচ্ছে আর কি। এখন আমরা রাজশাহী শহরে আছি। এই যে বিন্দু হোটেল। বিন্দু হোটেলের একটা মিষ্টি ছিল শরমালাই। ভাবছিলাম যে ঢাকায় নিয়ে যাব, কিন্তু আসলে ঢাকায় নিয়ে যাওয়াটা আর পসিবল হবে না। শরমালাইটা নষ্ট হয়ে যাবে আর কি, যার কারণে নিতে পারবো না। মানে আমি লাইফে এরকম মিষ্টি খাইনি ভাই, সত্য কথা বলতেছি ভাই। আপনারা রাজশাহীতে আসলে অবশ্যই বিন্দুতে আপনি এই শরমালাইটা টেস্ট করবেন, ঠিক আছে? মানে দুধের মধ্যে মিষ্টিটা থাকে। কারণ আমি ওদেরকে দেখতেছি, যার কারণে। ওকে চলেন। আর আপনারা অবাক হচ্ছেন যে আমরা এখান দিয়ে কেন ঘুরতেছি বা এই সাইড দিয়ে কেন যাচ্ছি। আমরা তো রাজশাহী বের হলে ওই সাইড দিয়ে যাবো, যেখান দিয়ে আমরা আসছি, মানে ভদ্রার মোড় দিয়ে, ভদ্রা দিয়ে। তো কালকে ভদ্রাতে তো রাতে বেলা গ্যাঞ্জাম লাগছে, রাজশাহীতে মারামারি চলছে ছাত্র আর ব্যবসায়ীদের মধ্যে, যার কারণে ওইখানে রাস্তা এখনও বন্ধ। কালকে থেকেই বন্ধ ছিল, তো এখনও বন্ধ, এখনও খুলে নেই। তো যার কারণে আমাদেরকে একটু ঘুরে বের হতে হবে। ওই রাস্তা এখনও বন্ধ। এই দেখেন রাজশাহী রেল স্টেশন এইটা। আমরা তো রাতেবেলা ঘুরে গেছি, আপনাদেরকে দেখাইছি। এই যে রাজশাহী রেল স্টেশন। আর ওই সাইডে হচ্ছে বাস টার্মিনাল, ডান সাইডেই বাস টার্মিনাল, মানে রাজশাহী বাস স্ট্যান্ড। আচ্ছা ঘুরাইতে হবে মনে হয় গাড়ি, মনে হয় আমরা ভুল পথে চলে আসছি। কিলো নাটোরে যায় ইনশাল্লাহ। নাটোরে যে মৌচাক আছে আমাকে বললো অনেকেই যে মৌচাকে কাঁচাগোল্লা পাওয়া যায়। তো কাঁচাগোল্লাটা ফেমাস নাটোরের। তো সেখানে যে ওই কাঁচাগোল্লাটা আমরা ট্রাই করবো, আর হয়তো বা বাসার জন্য অল্প স্বল্প করে নিয়ে নেব, ঠিক আছে? কারণ ক্যারি করতে তো কষ্ট, দূরের পথ অনেক। হ্যাঁ, এই আর কি। তো চলেন, প্যারা নাই, যতটুকু পারি নিব বাসার জন্য। চলেন। আর রাজশাহী ত্যাগ করতেছি আস্তে আস্তে, আবারও বলতেছি। আর রাজশাহীকে মিস করবো, একদিন থাকছি কিন্তু রাজশাহী শহরের প্রতি একটা মায়া মায়া পড়ে গেছি আর কি, খুবই মায়া পড়ে গেছি। আর রাজশাহীতে ঘুরে মজাই পেলাম অনেক, কারণ রাজশাহীতে মোস্ট অফ দ্য টাইম মানে রাতেবেলা ঘুরে অনেক মজা, ঠিক আছে? রাতেবেলা, আর রাতেবেলা প্রচুর পরিমাণ ঠান্ডা ছিল, মানে বাইক চালালে ঠান্ডা লাগতো আর কি। আর আমরা কিন্তু কম্বল দিয়ে ঘুমাইছি হোটেলে, ঠিক আছে, রাতে। দেখেন এই ট্রাকগুলো দেখেন, ঠিক আছে? মানে খুব একটা আনকমন ট্রাক, 3 চাকার ট্রাক, ঠিক আছে? তো আমরা এখন আছি হাইওয়েতে, রাজশাহী হাইওয়েতে। আর ঢাকা হচ্ছে এখান থেকে 255 কিলোমিটার। তো আজকে আমাদের 255 কিলোমিটারের সফর হবে। কোনো প্যারা নাই, কারণ আমি তো অলমোস্ট 400 কিলোমিটারও টানা চালাইছি বাইক। 400 কিলোমিটার টানা বাইক চালাইছি, ঠিক আছে? তো এগুলো কিছুই না। আর আপনারা তো সাথে আসেনি, আপনার সাথে গল্প করতে করতে যাব। মাসুম ভাই দেখেন স্পিডি বাড়ে না, 50-60। মাসুম ভাই স্পিডি বাড়ে না, ঠিক আছে? গ্রুপে রাইড করলে কিন্তু কেউ কারো রেখা যাওয়াটাও ঠিক না, সবসময় একে অপরের সাথে থাকাই উচিত। মাসুম ভাই সম্ভবত বনগ্রাম মনে হয়, নাটোরের পর মেবি বনগ্রাম, ওইখান থেকে মাসুম ভাই আলাদা হয়ে যাবে, মানে সে ডান দিকে চলে যাবে, আমরা চলে যাবো সোজা। ট্যুরটার মধ্যে অনেক মজা হয়েছে, অনেক দুষ্টামি হয়েছে, অনেক ফাজলামি হয়েছে, ঠিক আছে? আমরা সবাই মিলে অনেক মজা করছি। আর আমি পার্ট বাই পার্ট আপলোড করব, সো আপনারা দেখবেন। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক অ্যান্ড ফলো অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন আমার পেজে এবং ইউটিউব চ্যানেলে। এই ট্রাকগুলো দেখেন, 3 চাকার ট্রাক, ছোট। এই ট্রাকগুলোতে দেখতেছি বেশিরভাগ গরু নিয়ে গেছে, গরু। মনে হয় 10টা গরু না 7-8টা গরু মনে নিতে পারে আর কি ট্রাকগুলো, যেটা দেখলাম 3 চাকার।
তো গাইস এখন সময় হচ্ছে 12:25। আমরা আছি হচ্ছে তারাপুর বাজার, ঠিক আছে? তারাপুর বাজারে আছি, দেখেন বেগুন টেগুন বেচেছে উড়া দুরা। আর কি, স্বাগতম পুটিয়া পৌরসভা। আমরা এখন আছি পুটিয়াতে। ওয়েলকাম টু মাই ইউটিউব চ্যানেল এন্ড ফেসবুক পেজ। যারা যারা দেখতেছেন পুটিয়াবাসীরা, অবশ্যই পেজটাকে ফলো করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন। আমরা রাইডটাকে খুবই এনজয় করতেছি, মজা করতেছি। অবশ্যই আপনারাও সাথে মজা করতেছেন আমার সাথে সাথে। আর এখান থেকে হচ্ছে বনপাড়া হচ্ছে 36 কিলোমিটার এখান থেকে। আর বনপাড়া থেকে মাসুম ভাই হয়ে যাবে আলাদা, মাসুম ভাই চলে যাবে ডানে, আমরা চলে যাব সোজা। মাসুম ভাই যেটা বললো আর কি, কারণ আমরা ফেরিতে পার হব না, আমরা পার হব হচ্ছে ইয়া দিয়ে আর কি, যমুনা ব্রিজ দিয়ে পার হব। ফেরি দিয়ে পার হব না, আমরা যমুনা ব্রিজ দিয়ে পার হব। ফেরিতে ঝামেলা, অনেক সময়ও লাগে, প্লাস টাকাও যায়, আবার সময়ও লাগে ভাই। দরকারই নাই ফেরিতে যাওয়ার, যমুনা যাবো, একটু ঘুরে যাই। 40 কিলোমিটার ঘুরবো তো ঘুরি, কোনো সমস্যা নাই। 40 কিলোমিটার একটু ঘুরেই গেলাম। আমরা বাইকার, আমরা যদি রাইডই না করি তাহলে কিসের বাইকার হইলাম, কি বলেন আপনারা? সরকার যে একটা খসড়া তৈরি করছে না, খসড়া বলে নাকি, খসড়াই তো, যে 30 কিলোমিটারের উপরে বাইক চালানো নিষেধ, হাবি জাবি যা আছে। তো মাসুম ভাইয়ের জন্য এটা পারফেক্ট হবে ভাই। মাসুম ভাই তার খুশি হওয়ার কথা যে গতি লিমিট করে দিছে, ভালো হয়েছে, যা তারও ভালো। মাসুম ভাইয়ের জন্য পারফেক্ট হবে ভাই এটা, এই খসড়া, সরকারের যে খসড়াটা আছে আর কি। যাক, দুষ্টামি করতেছি, সিরিয়াসলি নিন না ভাই, ঠিক আছে? ওকে, আমরা এখন আছি পুটিয়া বাস স্ট্যান্ড। ওরে বাস। তো গাইস, ঘড়িতে সময় হচ্ছে এখন 12:35। আর আমরা এখানে একটু দাঁড়াইলাম। অমিত ভাই, সাফতি, সরি অমিত ভাই, জিতু, মাসুম ভাই, আমরা সবাই একটু দাঁড়াইলাম। মেবি নাটোরে আমরা চলে আসছি, খুব ক্লোজ দিয়ে চলে আসছি। এই দেখেন এখানে ব্যানার আছে, কই এখানে না, পিছনে। এই দেখেন সবাই পানি টানি খাইতেছে, একটু রেস্ট টেস্ট নিতেছে। তো আমরা চলেন মাসুম ভাইয়ের সাথে একটু গল্প করি ব্যাপারটা নিয়ে। এই হচ্ছে নাটোর শহর সোজা, হয়তো চলেই আসছি ভিতরে নাটোর। যাক, ওয়েলকাম টু নাটোর। আমি মাসুম ভাইরে তো রাইখা ভাই যান যাবো না, বুঝছেন? বনপাড়া পর্যন্ত তো আমার সাথে হবে। হ্যাঁ, বনপাড়া পর্যন্ত তো ভাই, আমি তো ভাই মাসুম ভাইরে ভালোবাসি ভাই, বুঝেন নাই? ভাই ব্রাদার না কোন। এখন মাসুম ভাই লাগে আমার কাছে সুবিধা হয়েছে কি, সাফতে একটু বলেন কি সুবিধা হয়েছে? আমি গান গাইতে গাইতে নাচতে নাচতে আইছি ভাই। মানে আমার ফোনটা চালানি লাগে না ভাই, আমি এসে না এমনি নাচছি, বাল্লে মানুষ আছে না, সব চাই রয়েছে জিগান, সব চাই রয়েছে, আমি মানে নাচতেই আছি, সিএনজি সব থেকে ভাই। আমি 60 করে টানছি ভাই। এমনও আছে 30-35, আমি তো এমনে আমি ঘুম যাই সব। আপনি মাসুম ভাই অরে জিগান না, এই যে আমি এই মিটারটা কত, 32। এই যে মাসুম ভাই, বাজারের পর কমাইছি খালি আমি, হ্যাঁ বাজারে কমাইছেন, বাজারের মধ্যে একটুখানি স্লো করছি, এরপরে মনে করে টানছি 70। আমি ইকো মিটারটা দেখি যেটা বন্ধ নেই, যেটা বন্ধ হলে আমি গাড়ি স্লো করে দিই। তো যাক, আমরা মাসুমের সাথে দুষ্টামি করতেছিলাম, সমস্যা নাই। তো সামনে যাই, আমার দেখা হচ্ছে।